সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমরা যারা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার খেলো তাদের জন্য একটা অনেক বড় খুশির খবর আছে। সেটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে বাংলাদেশের জন্য আলাদা একটা সার্ভার আসতে চলেছে। যেমনটা তোমরা সবাই জানো যে ইন্ডিয়া, নেপাল আর বাংলাদেশের সার্ভার এক, কিন্তু এখন বাংলাদেশের জন্য আলাদা একটা সার্ভার আসবে আর সেটা রেজিস্ট্রেশনও শুরু হয়ে গেছে। কিভাবে তোমাদের কি করতে হবে সবকিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দিও আর সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি তোমরা ফ্রি ফায়ারকে ভালোবেসে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে দাবিয়ে দিও। সবার প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফ্রি ফায়ার ইন্ডিয়ার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখানে একটা একটু আগেই ভিডিও ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা। এখানে লেখা আছে যে বাংলাদেশ সার্ভার ইজ কামিং। এখন যেই ভিডিওটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ভিডিওটাই ফ্রি ফায়ার ইন্ডিয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এখানে জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশের সার্ভার আসতে চলছে খুব তাড়াতাড়ি। এখানে দেখতে পাচ্ছ সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে ডিসাইডেড সার্ভার, আর এখানে নতুন নতুন ইভেন্টও তোমরা পেয়ে যাবে আর গেমটা অপটিমাইজ হবে অনেক। এখানে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ ইভেন্টস, এখানে সব কিছু জানিয়ে দিচ্ছে কম বেশি। এখানে জানিয়ে দিচ্ছে কি কি আসতে চলেছে বাংলাদেশের সার্ভারে, আর বাংলাদেশ স্পোর্ট খেলাও হবে, বাংলাদেশের স্পোর্ট হবে। আর এখানে একটা হ্যাশট্যাগ দেখাচ্ছে খেলো বাংলাদেশ, আর এখানে দেখিয়ে দিচ্ছে যে প্রি রেজিস্ট্রেশন ইজ স্টার্ট। এখন তোমাদের বলে দিচ্ছি রেজিস্ট্রেশন কিভাবে করবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমরা আমার ভিডিওর নিচে একটা লিঙ্ক পাবে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমাদের ব্রাউজারে রিডাইরেক্ট হয়ে যাবে। ব্রাউজারে আসার পর এমন একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে তোমরা প্রি রেজিস্টার লেখাটায় ক্লিক করে তোমরা এখানে ফেসবুক বা অন্য কিছু দিয়ে এখানে লগ ইন করে নেবে। আর এখানে তোমরা এই টি শার্টটা ফ্রিতে পেয়ে যাবে যদি তোমরা প্রি রেজিস্ট্রেশন করো। আর যেই ইউটিউবাররা পার্টনার প্রোগ্রামের সঙ্গে জয়েন হতে যায় এখানে পার্টনার প্রোগ্রাম অপশন আছে। তার জন্য তোমাদের মিনিমাম সাবস্ক্রাইবার কাউন্ট 100K লাগবে ইউটিউবে, মিনিমাম ফলোয়ার ফেসবুকের জন্য লাগবে 100K। আর বাংলাদেশে তো টিকটকও আছে, তো টিকটকের জন্য 200K ফলোয়ার থাকলে হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি তোমরা ফ্রি ফায়ারকে ভালোবেসে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে দাবিয়ে দিও। তো এখনকার মতো বাই বাই।